আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। বাংলাদেশি হোমমেড রেসিপিতে সকলকে স্বাগতম। আজকে আমরা পদ্মার ইলিশ কীভাবে পারফেক্ট ভুনা করা যায় সেটি দেখাবো। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে আমরা 5 টুকরো মাছ নিয়ে নিব। পরে লবণ, মরিচ ফাঁকি, হলুদ ফাঁকি পরিমাণ মতো দিয়ে ভালো করে মেখে নিতে হবে। মাখানো হয়ে গেলে এখন আমরা একটু ফ্রাই প্যানে তেল ভালো করে গরম করে মিডিয়াম আঁচে মাছগুলো একে একে সবগুলো ছেড়ে দেব, যাতে করে পারফেক্টলি ভাজা হয়ে যায়। অতিরিক্ত ভাজা যাবে না, অতিরিক্ত ভাজার কারণে মাছগুলো ড্রাই হয়ে যাবে, তাই হালকা ভেজে নিলেই হবে। এখন আমরা একে একে সবগুলো সাবধানের সাথে উল্টে দেব, যাতে করে ভেঙে না যায়, খেয়াল রাখতে হবে। দেখুন সুন্দর কালার হয়েছে। এখন আমরা সবগুলো উঠিয়ে নিব। এখন মাছ ভাজা তেলেই আমরা 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভেজে বাদামি কালার করে নিব। এখন আমরা 1 চামচ রসুন বাটা দিয়ে ভালো করে ভেজে নেব। অল্প পরিমাণ পানি দিব। 1 চামচ মরিচ ফাঁকি, 1 চামচ হলুদ ফাঁকি দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে এবং লবণ অবশ্যই পরিমাণ মতো, স্বাদ মতো, যা যা স্বাদ মতো দিয়ে দিবেন। এখন অল্প আছে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেল, এখন আমরা মাছগুলো ছেড়ে দিব কষানো মশলাতে। তিন থেকে 4টি কাঁচামরিচ দিয়ে দিব। এক পাশে কষানো হয়ে গেলে মাছগুলো সাবধানের সাথে উল্টে দিতে হবে। অল্প পরিমাণ পানি দিয়ে আমরা 15 থেকে 20 মিনিট রান্না করে নেব। ঝোলগুলো শুকিয়ে আসলে, তেল উপরে ভেসে আসলে আমরা নামিয়ে নেব। দেখুন পানি শুকিয়ে আসছে এবং সুন্দর একটি কালার চলে আসছে। এর মাঝে আমরা কয়েকবার মাছের টুকরোগুলো নেড়ে দিয়েছি, যাতে করে নিচে লেগে না যায়। আপনারাও খেয়াল রাখবেন। দেখুন হয়ে গেছে আজকের পারফেক্ট পদ্মার ইলিশ ভুনা। মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার হয়েছে। আপনারা সকলেই ভালো রাঁধুনি আমি জানি, তারপরও এইভাবে রান্না করলে সকলে প্রশংসা করবে। তাই অবশ্যই সকলে রেসিপিটি ট্রাই করে দেখবেন এবং আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।